হ্যালো বন্ধুরা, দেখো কি সুন্দর ধান গাছ, সবুজ ধান গাছ চারদিকে, দারুণ দেখতে। আর আমি এখন একটা ফুল গাছ দেখাবো। এই ফুল গাছটা 6 মাস বয়স হলো। এটা নতুন বাড়ি করেছে, লাগিয়েছে। ফুলটাও কিন্তু প্রত্যক্ষ দেখলে দুর্দান্ত লাগবে। ফুলটা বেশ কুড়িগুলো এসছে। আর এই যে ফুলটা দারুণ দেখতে, দারুণ দারুণ, একেবারে দারুণ দেখতে, যেন কেউ রং